প্রিয় আকাশী, গতকাল ঠিক দুপুরে তোমার চিঠি পেয়েছি। খামের ওপর নাম ঠিকানা পড়েই চিনতে পেরেছি তোমার হাতের লেখা। ঠিকানা পেলে কিভাবে লেখনি, কত দিন পর ঢাকার চিঠি, তাও তোমার হাতের লেখা। ভাবতে পারো আমার অবস্থা? গতকাল প্যারিসে ঝরেছিল এবছরের রেকর্ড ভাঙা তুষারপাত, তামাক ফুরিয়ে গেছে, আনতে পারিনি। এই প্রথম আমি অনেকটা সময় নিয়ে ভুলেছিলাম তামাকের গন্ধ। তোমার চিঠিতে পরিবর্তন আর বদলে যাওয়ার সংবাদ তুমি কষ্ট পেয়ে লিখেছ। রাত্রির ঢাকা এখন নিয়মের স্নিগ্ধতা ছেড়ে নিয়েছে উৎকট সোডিয়ামের শয্যা। আমাদের প্রিয় রমনা রেস্তোরাঁ এখন কালের সাক্ষী। মিষ্টি কয়েন বক্সের জায়গায় দখল করে নিয়েছে ডিজিটাল কার্ড ফোন। শীতের বইমেলা পরিণত হয়েছে মীনা বাজারে। টিএসসির চত্বর যেন উত্তপ্ত বৈরুত। বদলে যাওয়ার কষ্টের অপরিণাম স্মৃতি এখন তাই নেই বুঝি মেতে আছো? এই পরবাসে আমার চোখের সামনেও বদলে যেতে দেখলাম কত সুদৃঢ় ইতিহাস। বালির বাঁধের মতো ভেঙে গেল পূর্ব ইউরোপ, নদীর পার ভাঙার মতো ভেঙে গেল বার্লিন প্রাচীর, ইংলিশ চ্যানেলে তল দিয়ে হুইসেল বাজিয়ে চলছে ট্রেন, ইউরোপের মানচিত্র এখন রুটি হয়ে গেছে, খিদে পেলেই ছিঁড়ে ছিঁড়ে খাও, স্বাধীনতা মানেই যেন উদর পূর্তি। তুমি লিখেছ তোমাকে ভুলে গেছি কিনা। প্রিয় আকাশী, আমি জেনে গেছি পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ ভুলে থাকা। স্মৃতি থেকে পালিয়ে বাঁচার জন্য এই সুদীর্ঘ প্রবাসে অর্ধেকটা কাটিয়েছি বোহেমিয়ানদের মতো ঘুরে ঘুরে, মাদ্রিদ থেকে হ্যামবুর্গ, নিউক্যাসল নেপোলি থেকে প্রাগ, বুখারেস্ট মেসিডোনিয়া, নর্থ সি থেকে মেডিটেরিয়ান কিংবা ব্ল্যাক সি, তবু বাঁচতে পারিনি স্মৃতি থেকে। ফ্রাঙ্কফুর্টের বইমেলায় নতুন বইয়ের গন্ধে মনে পড়েছে তোমাকে, ফ্লোরেন্স মিকেলাঞ্জেলোর ডেভিড, রোমের পিয়েতা আর সিস্টাইন চ্যাপেলের লাস্ট জাজমেন্টের মতো মহান সৃষ্টির সামনে দাঁড়িয়ে প্রথমেই মনে পড়েছে তোমাকে, সিসিলির কার্নিভেলে, অ্যাথেন্সের কফি শপের জমজমাট কবিতা পাথের আসরে মনে পড়েছে তোমাকে, পালারমোর সৈকতে কিংবা ভিয়েনার তারাজোলা রাত্রির আকাশের দিকে তাকিয়ে মনে পড়েছে তোমার প্রিয় কবির কবিতা, সুইজারল্যান্ডের লেকের স্বচ্ছ জলে নিজের ছায়ার পাশে যাকে খুঁজেছি সে তুমি, ভ্যাটিকানের প্রার্থনা সভা শেষে এক গ্রিক তরুণীকে বাংলায় কি বলেছিলাম জানো? বলেছিলাম তুমি আমার আকাশী হবে। ভুলতে পারিনি তোমাকে, শত চেষ্টা করেও পারিনি। আর কেউ না জানুক, অসংখ্য জিপসি রাত জানে সেই ভুলতে না পারার ইতিহাস। তুমি জানতে চেয়েছো প্যারিসের কথা, সত্যি বলতে কি প্যারিস খুলে দিয়েছে আমার আত্মার চোখ। সঙ্গীত আর শিল্পের অভিন্ন সুর আমি শুধু প্যারিসেই শুনেছি। কনসার্টে যতবার মোজার্ট কিংবা বিথোভেন শুনেছি ততবারই কেন যেন চিরদুখী পাগল ভিনসেন্ট ভ্যান গগের কথা মনে পড়েছে। সমস্ত প্যারিসের রাস্তায়, গ্যালারিতে, ফেস্টিভ্যালে খুঁজে ফিরেছি ভিনসেন্টের কষ্ট। তোমার প্রিয় গায়ক জিম মরিসনের শেষ দিনগুলো কেটেছে এই প্যারিসেই, প্যারিসেই জিমের কবর। অগণিত শিল্পীর কষ্ট থেকে প্যারিস পেয়েছে সৌন্দর্য, কষ্টই প্যারিসের ঐশ্বর্য। আমাদের সুবর্ণ সময় স্বপ্নের প্যারিসে আজ নিজেকে ভীষণ একা মনে হয়। এলোমেলো পড়ে আছি শিল্প সাহিত্যের এই জাগজজ্ঞে, তীব্র শীতের জন্য শ্বাসকষ্ট ভোগায় মাঝে মাঝে। এই তো সেদিন আবারও বদলালাম চশমার কাজ, প্রতিনিয়ত হেরে যাচ্ছি সময়ের কাছে। তুমি মনে রেখো পরিবর্তনের এই দমকা হাওয়ায় আমি কিন্তু বদলাইনি এতটুকু। বাইজেন্টাইন সম্রাজ্ঞীর মতো তোমায় ঘিরে থাক পৃথিবীর সমস্ত সুখ, তুমি অনিন্দ্য সুন্দরী হয়ে ওঠো তোমার সৃষ্টিতে। তুমি ভালো থেকো।